বুফেতে রয়েছে পিৎজা, চিকেন শর্মা, ক্র্যাব, নাচোস, মাটন বিরিয়ানি, এত কিছু মাত্র 550 টাকার বুফেতে। রয়েছে 3 ধরনের স্যুপও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ন্যান্সি রহমান, ন্যান্সিস ওয়ার্ল্ড চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। তো অনেকদিন থেকে একটা বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট খুঁজছিলাম, তো আজকে আমরা এসেছি এমন একটি বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্টে যেটা কিনা দিচ্ছে আপনার বাজেট সাধ্যের ভেতরে ভালো মানের খাবার। যে আজ আমরা এসেছি বাফেট মানিয়াতে, যেটা কিনা দিচ্ছে দুপুরের খাবারে 70+ আইটেম মাত্র 550 টাকায়, আর দিচ্ছে রাতের খাবারে 80+ আইটেম মাত্র 650 টাকায়। তাহলে চলুন আমরা ভেতরে যাই, দেখে আসি সেই ভালো মানের খাবার আর অবশ্যই ইন্টেরিয়ার। চলুন। এখানে চাইল্ড পলিসি রয়েছে, যেটা 3 থেকে 6 বছর বাচ্চাদের ক্ষেত্রে হাফ পেমেন্ট, আর 3 বছরের নিচে যারা আছে তাদের জন্য তো একদমই ফ্রি। এখানে লাঞ্চ টাইম হচ্ছে দুপুর 1টা 30 থেকে 4টা 30 পর্যন্ত, আর ডিনার টাইম হচ্ছে সন্ধ্যে 7টা থেকে রাত 10টা পর্যন্ত। এই বাফেটের সিটগুলো একদমই কমফোর্টেবল, আপনি আরাম করে এখানে 3 ঘন্টা বসে খাবার খেতে পারবেন। এই বাফেটের সিটিং ক্যাপাসিটি 140 জনের, তবে এখানে আসার আগে অবশ্যই কল দিয়ে কনফার্ম করে আসতে হবে। বুফেতে যারা আসবেন এরকম উইন্ডোর সামনে বসবেন, তাহলে খাবার খেতে খেতে বাইরের ভিউ সুন্দর দেখতে পারবেন। ওকে, এখন খাবারগুলোর সাথে পরিচিত হই। প্রথমে রয়েছে সি ফুড স্যুপ, ক্র্যাব দেখা যাচ্ছে, তারপর রয়েছে চিকেন কর্ন স্যুপ, তারপরে থাই স্যুপ, এরপর এখানে পিৎজা রয়েছে, ওয়াও, অন্থন, ফ্রেঞ্চ ফ্রাই, ভেজিটেবল পাকোড়া, স্প্রিং রোল, পাশে রয়েছে ক্র্যাব ফ্রাই। আচ্ছা, এখানে নাচোস আসবে, চিকেন ফ্রাই, চাউমিন, আমেরিকান চপসি, এটা হচ্ছে রেড পাস্তা, ফ্রাইড রাইস, মাটন বিরিয়ানি। খুব সুন্দর একটা স্মেল আসছে এখান থেকে। আচ্ছা, পাশে রয়েছে প্লেন পোলাও, চাইনিজ ভেজিটেবল, সিচুয়ান ডোরে ফিশ, পাশে ডোরে ফিশের আরেকটা কারি রয়েছে। এখানে টোটাল 2টা কারি ডোরে ফিশের। এটা হচ্ছে চিকেন বারবিকিউ। আচ্ছা, এটা হচ্ছে বিফ রেজালা। এখানে কোরিয়ান্ডার নান আসবে। এটা হচ্ছে আচ্ছা মাটন ডাল গোস্ট। মাত্র 550 টাকার বুফেতে আমরা মাটন ডাল গোস্ট দেখলাম, বিফ রেজালা দেখলাম। আচ্ছা, এখানে চিকেন তন্দুরি আর হারিয়ালি কাবাব আসবে। আচ্ছা, এখানে 5 ধরনের ভর্তা রয়েছে, আর রয়েছে অনেক ধরনের সালাদ। ডেজার্টে রয়েছে ফিন্নি, এটা হচ্ছে একটা ডোনাট বান, এটা হচ্ছে কুনাফা, শাহি জর্দা, এখানে রয়েছে স্ট্রবেরি জেলি, পান্না কোটা, চকলেট ব্রাউনি, ভ্যানিলা পেস্ট্রি, আর হচ্ছে একটা রেড ভেলভেট কেক। আচ্ছা, চিকেন হারিয়ালি কাবাব আর তান্দুরি কাবাব চলে এসেছে। আচ্ছা, এখানে নাচোসও চলে এসেছে। ড্রিঙ্কসে রয়েছে লেমনেড, পানি, আর হচ্ছে ট্যাং, আর রয়েছে পেপসি। কর্ন স্যুপের থিকনেস একদম ঠিক আছে, ভেতরে কর্ন দেখা যাচ্ছে আর চিকেনও দেখা যাচ্ছে, আর এটি খেতেও ভালো লেগেছে। থাই স্যুপের থিকনেসও ঠিক আছে, ভেতরে শুধু চিকেন দেখা যাচ্ছে। টেস্টটা একদমই টক ছিল। নাচোসে চিকেন রয়েছে, গাজর গ্রেট করা, আর হারিয়ালি কাবাবও দেখা যাচ্ছে, ক্যাবেজও রয়েছে। ওকে, আর খেতেও অসাম, খুবই মজা। শর্মার ভেতরে শুধুমাত্র শসা কুচি দেয়া আর হচ্ছে মেয়োনেজ দেয়া, ভেতরে আর কিছু পেলাম না। আচ্ছা, আমি হারিয়ালি কাবাবটা একটু টেস্ট করি। হারিয়ালি কাবাবটা অবশ্য অনেক টেস্টি, খুবই মজা। এদের খাবারের মান এখন পর্যন্ত যে কয়টা খেলাম খুব ভালো লাগলো, তবে সিটটা কনজেস্টেড লাগছে, আদারওয়াইজ ওকে। ডেজার্টে এদের রেড ভেলভেট কেক ভালো লেগেছে। হ্যালো ভিউয়ার্স, প্রতিবার আমি যেভাবে খাবারের রিভিউ দিই খাবার খেয়ে আজ সেটা সম্ভব হয়নি, তবে যেটা বলবো, একটা ইউনিক আইটেম দেখলাম নাচোস, যেটা খুব ভালো লেগেছে। এমন না যে শুধু উপরেই চিকেন দেওয়া ছিল, পুরোটাতেই চিকেন দেওয়া ছিল, উপর থেকে নিচ পর্যন্ত পুরো লেয়ারে স্টাফিং দিয়ে ভরা ছিল। খেতেও খুব ভালো লেগেছে। খাবার শেষ হওয়ার সাথে সাথে রিফিল করা হচ্ছিল, আর প্রত্যেকটা আইটেম ওরা খুব খেয়াল করছিল। উঠে গিয়ে খাবার নেওয়া ছাড়াও ওরা কিন্তু কাছে এসে জিজ্ঞেস করছিল, ওরাও দিতে চাচ্ছিল যে কি লাগবে। ম্যানেজমেন্ট খুব ভালো ছিল। তবে এই বাফেটে একটা অনুরোধ থাকবে, ক্র্যাবটা যাতে একটু ওয়েল কুক করে। ক্র্যাবটা একমাত্র খুব শক্ত ছিল। এখানে মাটন বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল, ছিল। এই শীতের দিনে গরম গরম মাটন বিরিয়ানি খুবই ভালো লেগেছে।
মাটন কারিটা টেস্টি ছিল। আপনারা যদি এখানে আসেন তবে অবশ্যই নানুটি দিয়ে ট্রাই করবেন। আর বিফ রেজালাটাও খুব ভালো ছিল। তো 550 টাকায় মানে এতগুলো খাবার, সিরিয়াসলি মানে কি বলবো, কিভাবে এখানে আসবেন, অবশ্যই ট্রাই করবেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের এখন বিদায় নেবার পালা। তো বিদায়ের আগে যেটা বলবো, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।